আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আশা করি আপনারা যে যেখানে আছেন সকলও ভালো আছেন আল্লাহর রহমতে। আর আমিও দোয়া করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকতা, ভালো আল্লাহ রাখতা। আর আপনারাও দোয়া করবা আমার ফ্যামিলির লাগি। আর আপনারা তো একটা ভিডিও দেখছেন লাস্ট ফ্রাইডে আমার 3 নম্বর ছেলের বিয়া হয়েছে। তো আপনারা দোয়া করবা আমার ছেলের লাগি আর ছেলের বউর লাগি। আর আল্লাহ তারার সুখী জীবন নিতা। আর আমি হয়তো আপনার ভিডিও সময়ের অভাবের লাগে দেখতাম পারি না, তবু আমি চেষ্টা করি দেখার চেষ্টা করি। আর অনেক ভিডিও দেখা হয় না, তবু আমি পরে চেষ্টা করি দেখার। আর আপনারা মনে কিছু নিবা না, আমি পরে দেখার চেষ্টা করি আপনার ভিডিও। আপনারাও চেষ্টা করবা আমার ভিডিওগুলা দেখার। আর এখানেও যে একটা বক্স দেখরা আমার 4 নম্বর ছেলে, ও বক্স ওটা আমার লাগি গিফট আনছেন, অনলাইন অর্ডার দিছিলা। তো এইটা ইলেকট্রিকর প্রেসার কুকার। তো আখতা সকালে আইছে, আমি আর এটা খুলছি না, দেখছিও না, আমার কইসইন না যে এটা আমার আজকে আইব আমার লাগি। তো রাত্রে আইসই না, ইয়া খাম থাকি। তো আওয়ার পরে আমি কই ওটা কিতাব এটা বক্স ওটা আইছে। তাই না ওটা খুলিয়া আমারে দেখাইরা আমার লাগি ওটা গিফট আনাইছইন। আর হইতে আর আপনারা লগে শেয়ার করি। খুব ভালো একটা জিনিস এটা, সব কিছু এটার মাঝে রান্ধা যায়। আর আস্তে আস্তে আমার ছেলে তো খোলার পরে আপনারা দেখতে পারবা। আর আজকে আমি এটার মাঝে কিতা রানমো আপনারা লগে শেয়ার করবো। আপনারা আমার লগে থাকবা আর আমার ভিডিওগুলা দেখবা। আর এই ভিডিও আপনারা পুরা দেখবা, তো বুঝতে পারবা আমি এটার মাঝে কিতা রানমো। আর এই মেশিনটা খুব ভালো, প্রেসার কুকারটা, আর বড়ও আছে, আর সপ্তাহ রান্ধা যায়। আপনারা দেখতে থাকেন। আর আমার ছেলের দিছেন যে গিফট, আমি খুব খুশি হয়েছি। আর সবসময় আমি সফ গেলেও কিচেনও যে কোনো তা আমি না লাগলেও আমি আনি, কারণ আমার কিচেনের জিনিসের বাই শখ যায় বেশি। আর আমার শখ লাগে থাকলেও আমি আনি এক্সট্রা। তো তো এটা ভিডিওটা হয়েছে পরের দিন সকালে। তো আমি কেন কিছু রান্না বাড়া করবো, তো আমি কিচেনও তোরা কিছু মেসি আছিল, তো তা আমি সাফ সাফা করছি, পরিষ্কার করিয়া আমি এখন কিছু মাছও ভিজাইছি, মাছ চিকেন ওটা ভিজাইছি। তো আমি আজকে রান্নার রেসিপি আপনারা লগে শেয়ার করতাম নাই। তো আজকে ওয়েদারটা খুব খারাপ, মেঘদের বাড়া। তো আমি আপনার লগে শেয়ার করতাম এমনি। আর ওখান আমি লিভিং রুম আইছি, তো লিভিং রুমের উন্ডরে দিয়ে আমি দেখলাম যে ওয়েদারটা কীরকম। তো দেখছি মেঘদেরও। আর এটা আমার বাচ্চার একজন ছেলের ফিশ ট্যাঙ্ক, 3 নম্বর ছেলের। তো 3 নম্বর ছেলের ওই বিয়ে হয়েছে। আর 4 নম্বর ছেলের বিয়া ঠিক হয়েছে জুনও তান বিয়ে হইব। তো আস্তে আস্তে আল্লাহর রহমতে সকলেও গড়গাট লাগাইলাম। আপনারা দোয়া করবা, সবসময় আমার লগে থাকবা, আপনারা দোয়া করবা আমার ফ্যামিলির লাগি। আর আমার ফ্যামিলিটা খুব মিলেমিশে আসইন, তো আগে দিয়েও মিলেমিশে থাকতা, সবসময় আপনারা দোয়া করবা। তো দেখলাম বারা মেঘদের, তো যাইতাম পারতাম না আজকে বাইরে। তো আপনারা জানেন তো এখন ওয়েদারটা খুব খারাপ থাকে সবসময়ই, কনে মেঘ, কনে ঠান্ডা, কনে তুফান, সবটাও ভালো লাগে না। তখন আবারও আমি কিচেনে আইছি, তো দেখাইলাম আমি কেন কিছু রান্না বাড়ার লাগে ওটা খাটিয়ার রাখছি, পেঁয়াজ ওটা খাটিয়া রাখছি। তো আমি আজকে রান্নার রেসিপি আপনার লগে শেয়ার করতাম নাই, আমি প্রেসার কুকারও কেতা রানমো আপনার লগে শেয়ার করবো। তো আপনারা আমার লগে থাকবা। তো এখানে ফুলকপি দিয়ে আমি মাছ দিয়ে রানমো, আর চিকেন ভিজাইছি, চিকেন রানমো।
রৌ মাছ ভিজাইছি আমি টমেটো দিয়ে ঠেঙ্গা রানবো। তো এখন আমি দেখাইলাম এখানে টমেটো দিয়ে আমি রৌ মাছ দিয়ে ঠেঙ্গা রাঁধছি, আর ওদিকে আমি ফুলকপি দিয়ে রিটা মাছ দিয়ে রাঁধছি। তো এই রেসিপি আমার চ্যানেলও আপলোড করে লেছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারবা। আর ওদিকে আমি খিমা বুনছি, তো খিমা বুনা আপনারা লগে শেয়ার করবো, পরে আমার চ্যানেলও আপলোড করলে আপনারা দেখে নিতে পারবা। আর ওদিকে আমি একটা চিকেন রাঁধছি। আর আপনারা কমেন্ট কইরা জানাইবা আমার ভিডিওগুলো কেমন হয়েছে, আর আপনারা বেশি বেশি কইরা আমার সাপোর্ট দিবা, আপনারা সাপোর্টের অনেক দরকার আমার। তো ওখান দেখাইলাম আমি আপনারে যে আমি আমার ছেলে যে ইলেকট্রিকের প্রেসার কুকার আনিয়ে দিছেন, তো প্রেসার কুকারও আমি আজকে ভাত রানমো, তো আপনারা লোকে শেয়ার করবো। তো এটার ভিতরটা খুব বড়, বেশি মানুষের লাগিও রান্তা যাইব। তো সব তো রান্না যায়, মিট, পাস্তা, ভেজিটেবল, এরপরে আরও অনেক কিছু আছে। তো আপনারা চাইলে অনলাইন থেকে আনাইতে পারবা, এর লাগে আপনারা লগে শেয়ার করলাম। আর খুব ভালো একটা জিনিস, বয়া রাখি দিলে ইজি হয়, আর আপনারা কোনো কিছু করা লাগে না। আর যে সময় এটার মাঝে রান্দা বয়াই দিমু, তো আমি ওদিকে সিল কইরা দিলাইমু। আর ওদিকে যে দেখরা একটা হোল, তো ওদিকে যে সময় প্রেসার উঠবো, তো আমি সিলটা ওপেন কইরা দিলাইমু। তো আর এরপরে যে সময় কি পোয়ামো যাইব, তো আমি সুইচটা অফ করিলাইমু, তো আমার রান্দাটা হয়ে যাব। ওরকম আমি রানমু, তো আপনারা দেখুন আমি কীরকম আজকে রান্ধি। তো আমি এটা এখন অন করে লাইছি, তো অন করিয়া আমি এখন চাউল দিলাইমু। তখন আমি চাউল দিলাইলাম, তো দেখুন আপনারা আমি কীরকম রান্দা বয়াইলাম। আর এটা খুব ভালো একটা জিনিস, আপনারা বিরিয়ানি অথবা মিট, পাস্তা, ডাল, ভাত, রাইস সাতাও আপনারা বানাইতে পারবা। আর এখানে আমি এখন চাউলও দিলাইছি, চাউল দিয়া পানি দিলাইলাম। আমি এখানে 2 কাপ চাউল দিছি আর 4 কাপ পানি দিছি। আর এখন আমি সিল করিয়া দিলাইলাম, আর রাইসের মাঝে অন করে লাইছি। তো রাইসটা আস্তে আস্তে হয়ে যাব, 12 মিনিট পর কি পোয়ামো যাইব, তো আমি সুইচটা অফ করলিমু, তো আমার রাইসটা হয়ে যাব। আর আপনারা দেখতে থাকা আমার রাইস কীরকম হয়। আর ওদিকে আমি কিছু শুটকি ভর্তা বানাইছিলাম, তো এখন আমি শুটকি ভর্তা আর শুটকি ভর্তার মাঝে লবণ আর ফ্রেশ ধনিয়া ওটা দেরাম দিয়া মিক্স করলাম। তো আজকে যখন রান্দার পরে জানে হইল যে শুটকি ভর্তা খাইতাম, তো আমি রান্দার পরে আমি একটা শুটকি ভর্তা বানাইছি। তো এটা আমি আপনারা লয়ে শেয়ার করলাম না, কারণ আমার এই রেসিপি আমার চ্যানেলও আছে, আপনারা চাইলে দেখতে পারবা শুটকি ভর্তা কীরকম বানাই, আপনারা চাইলে দেখতে পারবা, আমার চ্যানেলও আছে। আর এখন আমার মিক্স করা হয়ে গেছে, তো আমি এখন রাখি দিব। আর এখন আমি দেখলাম আমার রাইসটা কি অবস্থা, তো আস্তে আস্তে 12 থেকে 8 গেছে। তো ওরকম মিটার লামি লামি যাইব, আর যে সময় কি পোয়ামো যাইব, তো আমি সুইচটা অফ করি লাইমো, তো আমার রাইসটা হয়ে যাইব। পরে আমি আপনারা দেখাইলাম। আর আমার মাতর মাঝে যদি কোনো ভুল হইয়া থাকে, প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর ওখান আমার রাইস কুকারের প্রেসার রাইস কুকারের সেটা সিটি বাজি গেছে, তো আমি এখন রিলিজ কইরা দিলাইমো। আর খুব কেয়ারফুল কইরা আপনারা রিলিজ করবা, এটা খুব বেশি গরম থাকে। আর ওই দেখুন ওদিকে মিটার কমে কমে যার, আর ও বটমটা আমি রিলিজ কইরা দিলাইছি। তো আপনারা দেখরা তো আমি কীরকম রিলিজ করছি, রাইটে দিয়ে নিয়েছি গিয়ে, তো রিলিজ হয়ে গেছে। আর এখন আমি রিলিজ করার পরে আমি কি পোয়ামো যাইব, তো সুইচটা অফ করি লইমু। তো সুইচ অফ করি আমি 5 মিনিট রাখবো ওরকম, তারপরে আমি রাইসগুলা লইমু, তো আপনারা দেখাইমু।
ওই তখন কি পোয়ামো গেছে কি এখন আর এখন আমি সুইচটা অফ করে লইমু করে আমি 5 মিনিট রাখি দিমু তো 5 মিনিট পর এখন আমি লিড খুলিয়া আমি দেখাই দাম আপনারারে আমার রাইসটা কিলাখান হইছে তখন কত সুন্দর রাইস হইছে আমি লাইরিও দেখাই দাম আপনারারে আমার রাইসটা খুব ভালো রাইস হইছে আপনারা চাইলে ওরকম বানাইয়া খাইয়া দেখুন জানো আর আমার ভিডিও যদি আপনারা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবা শেয়ার করবা সাবস্ক্রাইব করবা আর এখন আমি গরম ভাতর লগে সার্ভ করছি শুটকি ভর্তা দিয়া তো আমার ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্টস কইরা জানাইবা আর আমার চ্যানেলটা সহযোগিতা করবা আমার লগে সব সময় আপনারা থাকবা আর আমার লগে তাহার লাগি থ্যাংক ইউ সো মাচ আপনারা ভালো থাকুন আসসালামু আলাইকুম